হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম। এখন আমি যে প্রোডাক্টটা আনবক্সিং করছি এটা আমি হোলিতে পরবো বলে মিশো থেকে নিয়েছিলাম। এটা একটা খুব লাইট ওয়েট অর্গ্যানজার শাড়ি। এই টাইপের শাড়িগুলো ক্যারি করা খুব ইজি। আর আমার মতো যারা কম শাড়ি পরে তাদের জন্য এই টাইপের শাড়িগুলো খুবই ভালো। তো এই শাড়িটার মধ্যে একটা অ্যাটাচড ব্লাউজ পিসও আছে। এটা বানিয়ে নিয়েও পরা যেতে পারে শাড়িটার সাথে ম্যাচিং করে। তবে আমি একটা রেডিমেড ব্লাউজ দিয়েই এটা ট্রাই করেছিলাম। আর হোলিতে এই শাড়িটা পরে আমি বেশ কিছু ফটো ভিডিও ক্লিক করেছি, তোমাদের সাথে অবশ্যই আমি সেগুলো ধীরে ধীরেই শেয়ার করব। আর এই ছিল আমার হোলির লুক। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।